সো গাইস দেখো আমি ছেলে খাওয়া দাওয়া যাই হোক করে নিয়েছে। তারপরে আমি ওই থালাতে অল্প কটা ভাত নিয়ে আর যেই তরকারিগুলো কম হয়ে গেছিলো আর কি ছেলে খেয়ে নিয়েছিল সেই তরকারিগুলো এক্সট্রা একটু বেশি বেশি করে নিয়ে আমি ওই থালাতেই বসে পড়েছি। গাইস সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এখনও খাওয়া দাওয়া করিনি। আর ছেলেও ঠামের সঙ্গে একটু ঘুরতে গেছে। দেখো আমি একটু ভাত টাত দিয়ে আমি এগুলো দিয়ে খেয়ে নিই। গাইস প্রচণ্ড খিদে পেয়েছে, ছেলেকে না খাই আমি খাই না, আর পুজো না দেওয়া পর্যন্ত আমি খাই না, ওই আর কি বিশেষ করে ওর জন্মদিনের দিন। তো সো গাইস খাওয়া দাওয়া করা যাক। আর ও আমাকে বলে গেছে মা ক্যাডবেরি আর মিষ্টি কিন্তু তুমি কিন্তু খাবে না, আর যা খাও খাও আমি কিছু বলবো না। আর ওর পছন্দের কিছু ফল দেখো চলে এসছে ঘরে ওর ঠাম্মির সঙ্গে। এখন ওকে সোনার জিনিসগুলো খুলে দেবো, ড্রেসটা চেঞ্জ করবো, কপালের ভিতরটা মুছে দেবো। একা একা চেনটা টানাটানি করতে করতে চেনটা ছিঁড়েই ফেলেছে, এক সাইডটা খুলে গেছে চেনটার গলার, ওই যে টানাটানি করতে করতে। আর একটু রেস্ট নিয়ে নিই। আর প্রচণ্ড গরম গাইস, এই গরমে খুব কষ্ট হচ্ছিল। আর ও তোমার দাদাভাই একটু কাজে গেছে, অন্য কোনো কাজে। আর সো গাইস দেখো তারপর কী করলাম না করলাম সবটাই শেয়ার করবো তোমার সঙ্গে। সো গাইস দেখো চলে এসেছি তারপরের দিন আর কি, সেদিন না, তারপরের দিন বিকেল, মঙ্গলবার দিন না ওর বার্থডে ছিল অন্য দিন আর কি। আর তারপরের দিন চলে এসেছি রেস্টুরেন্টে। ও এক্সট্রা কিছু চিকেন চাপ কিছু খেতে চেয়েছিল আর কি, আর বিরিয়ানি খেতে চাই, বিরিয়ানি খেতে বেশি ভালোবাসে। তো চলে এসেছি মদনপুরে আমরা একটা রেস্টুরেন্টে ভেবেছি আমরা তিনজনে আর কি খাওয়া দাওয়া করে যাবো। ফার্স্টে নিয়ে নিয়েছিলাম বিরিয়ানি, ওর পছন্দের, ও খাওয়া শুরু করে দিয়েছে, সবাই একটু একটু করে খেয়ে নিয়েছে। দেখো গাইস কালো কালো লাগছে, কালা কালা। সো গাইস তারপরে অর্ডার করেছিলাম চিকেন চাউমিনটা জাস্ট ওয়াও হয়েছিল, হেভি খেতে টেস্ট, সবই কিন্তু তিনজনে ভাগ ভাগ করে খেয়েছি। তারপরে নিয়েছিল ফ্রাইড রাইস টাইপের, ফ্রাইড রাইস তার সঙ্গে চিকেন আর কি মেশানো, ওর সঙ্গে না একটু চিকেন চাপটা হলে খেতে বেশি ভালো লাগতো। সো গাইস লাস্টে না চিকেন চাপ আর খেতে পারিনি, লাস্টে ফেলে দিয়ে চলে এসেছি, মানে এগুলো খেয়ে আমাদের পেট ভরে গেছিলো গাইস। সো গাইস আজকে ব্লগটা এই পর্যন্ত, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও যদি কোনো ভুল করে থাকি।